আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামিক রিমাইন্ডার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি সারা জীবন খুব ভালোভাবে ইবাদত করে কাটালেন, মৃত্যুর পরে বিচার দিবসে যখন আপনার আমলনামা আপনার হাতে দিবে, তখন দেখলেন আপনার আমলনামায় কোনো আমল জমা হয়নি। তখন আপনার চাইতে কপাল পোড়া আর কেউ কি থাকবে? হ্যাঁ, এমনটাই হতে পারে যদি নিয়ম না জেনে ফরজ গোসল করেন। কারণ ফরজ গোসল সঠিক পদ্ধতিতে না করলে সারা জীবনই নাবাক অবস্থায় কাটাবেন। বিশেষ করে আমার সমবয়সী বন্ধু সকল, তোমরা লজ্জায় কোনো আলেম বা যারা জানেন তাদের কাছে কোনো দিনই জানতে যাওনি। না জেনে যদি এভাবেই তোমার জীবন গড়ি থেমে যায়, কেমন হবে সেই সময়টা? একটু চিন্তা করে দেখেছ কি? একটু লজ্জায় সারা জীবনের ইবাদত বরবাদ। যেসব কারণে গোসল ফরজ হয়: 1 নাম্বার, স্বপ্নদোষ বা উত্তেজনাবশত বীর্যপাত হলে। 2, সহবাসে বীর্যপাত হোক আর নাই হোক। 3 নাম্বার, মেয়েদের হাইজ নিফাস শেষ হলে। গোসলের ফরজ 3টি। 1 নাম্বার, গড়গড়া সহ কুলি করা, যাতে পানি গলার হাড় পর্যন্ত পৌঁছে। 2 নাম্বার, হাতে পানি নিয়ে নাকের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছানো। 3 নাম্বার, সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। ফরজ গোসলের সঠিক নিয়ম: গোসলের নিয়ত করা, বিসমিল্লাহ বলে গোসল শুরু করা, 2 হাত কবজি পর্যন্ত ধোয়া। বুখারী 248 নম্বর হাদিস। পানি ঢেলে বাম হাত দিয়ে লজ্জাস্থান পরিষ্কার করা। বুখারী শরীফ 257। বাম হাতটি ভালোভাবে ঘষে ধুয়ে নেওয়া। বুখারী শরীফ 266। নামাজের অজুর মতো ভালোভাবে পূর্ণরূপে অজু করা। এক্ষেত্রে শুধু পা দুটো বাকি রাখলেও চলবে, যা গোসলের শেষে ধুয়ে ফেলতে হবে। মাথায় পানি ঢেলে চুলের গুড়া ভালোভাবে আঙ্গুল দিয়ে ভিজানো। বুখারী 258। পুরো শরীরে পানি ঢালা, প্রথমে ডানে 3 বার, পরে বামে 3 বার, শেষে মাথার উপর 3 বার। যেন শরীরের কোনো অংশ বা কোনো লোম শুকনো না থাকে। পুরুষের দাড়ি ও মাথার চুল এবং মহিলাদের চুল ভালোভাবে ভিজতে হবে। নাভি, বগল ও অন্যান্য কুচকানো জায়গায় অবশ্যই পানি ঢালতে হবে। গোসলের জায়গা থেকে একটু সরে গিয়ে 2 পা ধোয়া। এটাই হচ্ছে গোসলের পরিপূর্ণ পদ্ধতি। তবে উল্লেখ্য এখানে যে 2 পা ধোয়া, এটা যদি আপনি এমন জায়গায় গোসল করেন যেখানে গোসল করার পর পানি ওই স্থান থেকে অটোমেটিকলি সরে যায়, তাহলে আর আলাদাভাবে পা ধৌত করতে হবে না। আর যদি এমন স্থান হয় যেখানে আপনি গোসল করছেন সেখানে পানি জমাটবদ্ধ থেকে যায়, তাহলে তো আপনার শরীরের নাপাক পানি আপনার পায়ে গিয়ে লাগবে এই জমানো পানি থেকে। তাই আপনাকে পা আবার ধৌত করতে হবে। এটাই হচ্ছে গোসলের পরিপূর্ণ পদ্ধতি। উল্লেখ্য, এইভাবে গোসল করলে এরপরে নামাজ পড়তে চাইলে আলাদা করে অজু করতে হবে না, যদি না গোসল করার সময় অজুভঙ্গের কোনো কারণ ঘটে থাকে। গোসলের পরে কাপড় চেঞ্জ করলে বা হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভাঙবে না, এটা অজুভঙ্গের কারণ না। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আর প্রিয় দর্শক, যাবার আগে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।